আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন ভিডিওর ক্ষেত্রে আমাদের সাউন্ড ইফেক্ট প্রয়োজন। বিভিন্ন ভিডিওর ক্ষেত্রে আমাদের পাখির শব্দ বা বিভিন্ন প্রাণীর শব্দ বা বিড়ালের শব্দ, বিভিন্ন ক্ষেত্রে বাঁশির শব্দ আমাদের সাউন্ড ইফেক্টের প্রয়োজন পড়ে। সেই কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টগুলো আমরা কোথায় পাবো সে সম্পর্কে আলোচনা করব। সেটি করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করব। ওপেন করার পর সার্চ বারে লিখব কপিরাইট ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট। আসার পর আমাদের দ্বিতীয় যে ওয়েবসাইট মিক্স কিট, এই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর বিভিন্ন সাউন্ড রয়েছে, ইফেক্টগুলো রয়েছে, সেই ইফেক্টগুলো আমরা শুনতে পারবো। যেমন ফানি নোটিফিকেশন, সেটির উপর যদি আমরা ক্লিক করি তাহলে শব্দটা আমাদের শুনিয়ে দেবে। বা উপরে যদি আমরা দেখেন বিভিন্ন অপশন রয়েছে, নেচার, টেকনোলজি, ফানি, নোটিফিকেশন, অ্যানিম্যাল। যদি অ্যানিম্যালের উপর আমরা ক্লিক, তারপর বার্ড যদি ক্লিক করি, দেখেন পাখির বিভিন্ন শব্দ আমাদের সামনে এসেছে। বিভিন্ন শব্দ রয়েছে, সেটি আমরা সহজেই ডাউনলোড করে বিভিন্ন ভিডিওর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। বিভিন্ন রয়েছে, যে কোনো ব্যবহার করতে পারি। যদি ফানির উপর আমরা ক্লিক করি, লাভ, সেটি যদি আমরা ক্লিক করি, দেখেন বিভিন্ন হাসি শব্দ রয়েছে। সেই শব্দগুলো আমরা নিঃসন্দেহে কপিরাইট ফ্রি ইফেক্টগুলো, সাউন্ড ইফেক্টগুলো আমরা সহজেই যে কোনো ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।